ওয়েল্ডিং মেশিন একটি বিশেষ ধরনের ট্রান্সফরমার যা উচ্চ তাপমাত্রার আগ ব্যবহার করে মেটালকে গলানোর মাধ্যমে দুটি মেটাল অংশ একত্রিত করে। যখন পজিটিভ এবং নেগেটিভ পোলগুলি একসাথে সংযোজিত হয় তখন একটি শক্তিশালী আর্ক তৈরি হয়। এই আর্কটি ওয়েল্ডিং রডের শোল্ডার এবং ওয়েল্ডিং উপকরণের উপর গরম হয়ে মেটালটিকে গলিয়ে দেয়, ফলে দুটি অংশ একে অপরের সাথে যুক্ত হয়। ওয়েল্ডিং মেশিনগুলি কনস্ট্রাকশন, অটোমোটিভ, শিপ বিল্ডিং, ফেব্রিকেশন এবং শিল্পক্ষেত্রে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরিতে ব্যবহৃত হয়। ওয়েল্ডিং মেশিন বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন মিগ ওয়েল্ডিং, টিগ ওয়েল্ডিং, শিল্ডেড মেটাল আর্ক ওয়েল্ডিং, ফ্লাক্স কুট আর্ক ওয়েল্ডিং, লেজার ওয়েল্ডিং, টর্চ ওয়েল্ডিং ইত্যাদি। মিগ ওয়েল্ডিং মেশিন মিগের পূর্ণরূপ হলো মেটাল ইনার্ট গ্যাস বা গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং। প্রথম দিকে যারা ওয়েল্ডিং শুরু করে মিগ ওয়েল্ডিং তাদের জন্য একটি জনপ্রিয় পদ্ধতি। মিগ ওয়েল্ডিং মেশিনে একটি কন্টিনিউয়াসলি সরবরাহিত ওয়্যার ইলেকট্রোড হিসেবে ব্যবহার করা হয় এবং একটি ইনার্ট গ্যাস যেমন আর্গন বা কার্বন ডাইঅক্সাইড শিল্ডিং গ্যাস হিসাবে ব্যবহার করা হয়। টিগ ওয়েল্ডিং মেশিন টিগের পূর্ণরূপ হলো টাংস্টেন ইনার্ট গ্যাস বা গ্যাস টাংস্টেন আর্ক ওয়েল্ডিং। টিগ ওয়েল্ডিং মেশিনগুলি উচ্চমানের ওয়েল্ড তৈরি করতে সক্ষম। এটি একটি নন কনজিউমেবল টাংস্টেন ইলেকট্রোড ব্যবহার করে এবং আর্কটি সুরক্ষিত করতে আর্গন বা হিলিয়াম গ্যাস ব্যবহার করে। টিগ ওয়েল্ডিং সাধারণত এরোস্পেস, শিল্পকর্ম এবং সুনির্দিষ্ট ওয়েল্ডিং কাজের জন্য ব্যবহৃত হয়। শিল্ডেড মেটাল আর্ক ওয়েল্ডিং বা স্টিক ওয়েল্ডিং স্টিক ওয়েল্ডিং একটি জনপ্রিয় পদ্ধতি যেখানে একটি ফ্লাক্স কুটেড ইলেকট্রোড ব্যবহার করা হয়। এই প্রক্রিয়াতে একটি বৈদ্যুতিক আর্ক ইলেকট্রোড এবং কাজের উপকরণের মধ্য দিয়ে তৈরি হয় এবং ফ্লাক্স কুটিং গলিত হয়ে মেটালকে একত্রিত করে। স্টিক ওয়েল্ডিং সাধারণত আউটডোর কনস্ট্রাকশন, পাইপলাইন ওয়েল্ডিং এবং কৃষি যন্ত্রপাতি মেরামতের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত লোহা, স্টিল বা ইস্পাতের মতো ধাতু যেগুলি সহজে গলানো যায় সেগুলি ক্ষেত্রে ব্যবহৃত হয়। ফ্লাক্স কুট আর্ক ওয়েল্ডিং মেশিন ফ্লাক্স কুট আর্ক ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে উচ্চ ডিপোজিশন রেট পাওয়া যায় এবং এটি একটি কন্টিনিউয়াসলি ফিট করা ফ্লাক্স কন্টেইনিং টিউবুলার ইলেকট্রোড ব্যবহার করে। এটি বিশেষভাবে মোটা ধরনের মেটাল ওয়েল্ডিং এর জন্য উপযুক্ত এবং এটি দূষিত বা মরিচা ধরা উপকরণেও ভালো কাজ করে। লেজার ওয়েল্ডিং মেশিন লেজার ওয়েল্ডিং একটি সেমি অটোমেটেড বা অটোমেটেড প্রক্রিয়া যা ফ্লাক্স ফিল্ড টিউবুলার ইলেকট্রোড ব্যবহার করে। এটি মূলত বিভিন্ন মেটাল বা যন্ত্রাংশের মধ্যে সংযোগ তৈরি করতে ব্যবহৃত হয় এবং সাধারণত উচ্চমানের নিখুঁতভাবে ওয়েল্ডিং কাজ সম্পন্ন করে। টর্চ ওয়েল্ডিং টর্চ ওয়েল্ডিং একটি জনপ্রিয় ওয়েল্ডিং পদ্ধতি যেখানে একটি অক্সিঅ্যাসিটিলিন টর্চ ব্যবহার করে কাজের ধাতু এবং ওয়েল্ডিং রড গলানো হয়। এই পদ্ধতিতে ওয়েল্ডার টর্চ এবং রড দুটি একসাথে নিয়ন্ত্রণ করেন, যা ওয়েল্ডিং এর উপর অনেক বেশি নিয়ন্ত্রণ প্রদান করে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের ওয়েল্ডিং পদ্ধতি রয়েছে, যেমন গ্যাস ওয়েল্ডিং, রেজিস্ট্যান্স ওয়েল্ডিং, ইলেকট্রন বিম ওয়েল্ডিং, স্পট ওয়েল্ডিং ইত্যাদি। ওয়েল্ডিং মেশিনে এই সবগুলো পদ্ধতির মধ্যে আর্ক ওয়েল্ডিং খুবই জনপ্রিয় একটি পদ্ধতি যা আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আর্ক ওয়েল্ডিং একটি অত্যন্ত শক্তিশালী প্রক্রিয়া যেখানে বৈদ্যুতিক আর্ক ব্যবহার করে ধাতু গলানো হয় এবং দুটি ধাতু একত্রিত করা হয়। এটি বিভিন্ন ধরনের মেশিনের মাধ্যমে কাজ করে যেখানে ইলেকট্রোড এবং গ্রাউন্ড ক্লেম ধাতুর সাথে সংযুক্ত করা হয়। এই প্রক্রিয়ায় শিল্ডিং গ্যাস ব্যবহার করা হয় ধাতুকে সুরক্ষিত রাখার জন্য, যাতে আর্ক গঠনের সময় কোনো ত্রুটি সৃষ্টি না হয়। ওয়েল্ডিং শুরু করার আগে প্রথমে সুরক্ষা গিয়ার পরিধান করতে হবে, যেমন গ্লাভস, সঠিক শেডের লেন্স, ওয়েল্ডিং হেলমেট এবং ফ্লেম প্রতিরোধী পোশাক, কারণ আর্কের তাপ এবং আলো সরাসরি আপনার চোখ এবং ত্বকের ক্ষতি করতে পারে। আর্ক ওয়েল্ডিং বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন মেশিনারি পার্টসের ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করতে আর্ক ওয়েল্ডিং ব্যবহৃত হয়। অটোমোটিভ ইন্ডাস্ট্রি যেমন গাড়ি তৈরি, ফ্রেমের সংযোজন এবং ইঞ্জিন কম্পোনেন্ট তৈরি করতে আর্ক ওয়েল্ডিং ব্যবহৃত হয়। কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ যেমন বিল্ডিং, সেতু এবং অন্যান্য অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে আর্ক ওয়েল্ডিং ব্যবহৃত হয়। শিপ বিল্ডিং যেমন জাহাজ নির্মাণে আর্ক ওয়েল্ডিং ব্যবহৃত হয়, কারণ এটি সমুদ্রের কঠিন পরিবেশে শক্তিশালী ওয়েল্ড করতে সাহায্য করে। ফেব্রিকেশন বা মেটাল পণ্য তৈরিতে এবং শিল্পক্ষেত্রে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরিতে আর্ক ওয়েল্ডিং ব্যবহৃত হয়। ওয়েল্ডিং মেশিনের প্রধান উপাদানগুলো হচ্ছে পাওয়ার সোর্স। এটি সেই অংশ যা বিদ্যুৎ সরবরাহ করে এবং আর্ক তৈরি করতে সাহায্য করে। ওয়েল্ডিং মেশিনগুলি সাধারণত এসি অল্টারনেটিং কারেন্ট বা ডিসি ডাইরেক্ট কারেন্ট শক্তি ব্যবহার করে আর্ক তৈরি করতে। ইলেকট্রোড এটি এমন একটি উপাদান যা বৈদ্যুতিক কারেন্ট পরিবহন করে এবং গলিত হয়ে ওয়েল্ডিং কাজ সম্পন্ন করে। শিল্ডিং ওয়েল্ড পুলকে দূষণ থেকে রক্ষা করার জন্য শিল্ডিং গ্যাস বা ফ্লাক্স কুটিং ব্যবহার করা হয়। এটি মেটালকে অক্সিজেন বা অন্যান্য দূষিত পদার্থ থেকে রক্ষা করে, যা ওয়েল্ডের গুণগত মান বজায় রাখে। ওয়েল্ডিং গান বা টর্চ এটি ইলেকট্রোডকে ওয়েল্ডিং এলাকার দিক নির্দেশ করে এবং আর্ক তৈরি করার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। গ্রাউন্ড ক্লেম
এটি ওয়েল্ডিং মেশিনকে কাজের উপকরণের সাথে যুক্ত করে যাতে বৈদ্যুতিক সার্কিট সম্পূর্ণ হয়। ওয়ার্কপিস এটি গ্রাউন্ড ক্ল্যাম্পের সাথে সংযুক্ত থাকে। মুলাট এন্ড মেটাল পুল গলিত মেটাল পুলি মিশ্রণ হয় ইলেকট্রোডের গলিত মেটাল এবং কাজের উপকরণের গলিত মেটাল। এই প্রক্রিয়া শেষে গলিত মেটাল পুল শীতল হয়ে একটি শক্তিশালী ওয়েল্ড তৈরি করে যা দুইটি মেটাল পিসকে একত্রিত করে। ওয়েল্ডিং একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যেখানে দুটি ধাতুকে একত্রিত করা হয়। আর্ক ওয়েল্ডিং এ বৈদ্যুতিক আর্ক ব্যবহার করে উপকরণ গলানোর মাধ্যমে ওয়েল্ডিং সম্পন্ন করা হয়। এটি মেশিনের মাধ্যমে অত্যন্ত উচ্চ তাপমাত্রা তৈরি করে যা মেটালকে গলিয়ে একটি মুলাট এন্ড পুল তৈরি করে যা ঠান্ডা হয়ে গিয়ে দুটি মেটালকে শক্তভাবে সংযুক্ত করে।